কেমন আছেন সবাই? আমি এর আগে নার্সারি সিলেবাস নিয়ে আলোচনা করেছি। আমাদের যে বাচ্চারা যারা ছোট, এখন 3 বছর 3 থেকে 4 বছর বয়স, যাদের বয়স, তারা যখন স্কুলে যেতে পারছে না, এবছর তো পারলো না, নেক্সট ইয়ার স্কুলে যেতে পারবে কি না সেটাও ভাবতে হবে, হয়তো সেই সময় কীরকম পরিস্থিতি থাকবে। তো বেটার আমরা হোম স্কুলিং, বাড়িতে একদম সিলেবাস ওয়াইজ যেভাবে বাচ্চাদেরকে পড়ানো হয় স্কুলে, সেইভাবেই যদি আমরা বাচ্চাদেরকে পড়াতে পারি বাড়িতে, তাহলে কিন্তু ওরা যখন স্কুলে যাবে, যেদিনই যাক না কেন, যে বছরই যাক না কেন, যখন ওরা স্কুলে যাবে তখন কিন্তু ওদের খুব একটা অসুবিধা হবে না। অসুবিধে হবে না এই সেন্সে যে যখন কিছুটা জেনে যায় না বাচ্চারা, তখন স্কুলে গিয়ে যখন ও পারবে এবং যে শিক্ষক বা শিক্ষিকা ওদেরকে যখন বলবে বা ভেরি গুড, কারণ ও পারছে, তখন ওর একটা কনফিডেন্স আসবে। আর কনফিডেন্স আসলে ওর ভালো লাগবে, ভালো লাগলে তখন স্কুলে যেতে চাইবে। কারণ অনেক সময় আমরা দেখি যে বাচ্চারা যখন প্রথম স্কুলে যায়, অনেক বাচ্চা আছে যারা খুব কান্নাকাটি করে, স্কুলে যেতে চায় না। তো স্কুলের এনভায়রনমেন্টটা যাতে ভালো লাগে, সেটা যেমন স্কুলের যারা উপস্থিত থাকছেন তারা তো দেখবেনই, পাশাপাশি আমরা যদি ওদেরকে একটু তৈরি করে দিয়ে পাঠাই, তাহলে ওদের অনেক আনন্দ হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়েই আজকে আমি আপনাদের সাথে একটু আলোচনা করতে চাই ফোনিক্স সাউন্ড নিয়ে। ফোনিক্স সাউন্ড কি? ফোনিক্স সাউন্ড হচ্ছে আমরা যে বাচ্চাদেরকে অ্যালফাবেটস, এতদিন আমরা অ্যালফাবেটস রিকগনিশন, যেটা সবার প্রথম তো সেটা শিখিয়েছি, তারপরে আমরা কি শেখাচ্ছি যে এ ফর অ্যাপেল, বি ইজ ফর বল, এরম করে শেখাই, তাই তো? বাচ্চারা দেখবেন অনেক টিভিতে অনেক কিছু দেখতে দেখতেও শিখে যায়। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আমাদেরকে কিন্তু স্কুলে পড়ানো হতো এ ইজ ফর অ্যাপেল, বি ইজ ফর বল, এরকম করে। এখন কিন্তু স্কুলে এ ইজ ফর অ্যাপেল এরকম শেখানো হয় না, এখন কিন্তু শেখানো হয় ফোনিক্স সাউন্ড দিয়ে। এখন বলা হয় এ অ্যাপেল, এরমভাবে শেখানো হয়। তো ফোনিক্স সাউন্ডটা হচ্ছে ভীষণভাবে ইম্পর্টেন্ট। বাচ্চারা এখন অনেক তাড়াতাড়ি শিখে যায় যদি ওইভাবে আমরা শেখাই। ফোনিক্স সাউন্ড সেটা হলো প্রত্যেকটা লেটারের একটা করে সাউন্ড হয়। একটা করে সাউন্ড হয় কথাটা বললে ভুল হবে, তার কারণ আমরা জানি যে আমাদের মানে প্রচুর অ্যালফাবেটস বা লেটার্স আছে, যাদের প্রত্যেকটা লেটারের আর কি 2-3টে করেও কিন্তু সাউন্ড তৈরি হয়। যেমন আমরা যদি এর কথা ধরি, এর ক্ষেত্রে আমরা দেখি এর কিন্তু অনেকগুলো সাউন্ড হয়। এর সাউন্ড কোনো সময় এ উচ্চারণ হয়, কোনো সময় আ উচ্চারণ হয়, কোনো সময় উচ্চারণ হয়, এরকম অনেক রকম উচ্চারণ হয়। কিন্তু তাহলে এতগুলো তো দিয়ে আমি বাচ্চাকে কনফিউজ করতে পারি না, কারণ ওদের এখন ছোট্ট মাথা। এই ছোট্ট মাথার জন্য আমরা একটা সাউন্ডই এখন ইন্ট্রোডিউস করাবো, যেটা খুব বেশি প্রচলিত, ঠিক আছে? তো সেই হিসেবে আমরা ওদেরকে শেখাবো। আমরা যখন শেখাবো তখন কিভাবে শেখাবো? এ অ্যাপেল, অ্যান্ট, ঠিক এর পরেই অ্যাপেল, এ অ্যাপেল, বি ব্যাট বা বল, ঠিক আছে? তো এইভাবে আমরা ওদের উচ্চারণটাকে একসাথে করে যে ওয়ার্ডটা শেখাতে চাই সেই ওয়ার্ডটা শেখাবো। তাহলে চলুন আমরা পরপর আগে দেখে নিই যে আমাদের প্রত্যেকটা লেটারের জন্যে আলাদা আলাদা কিভাবে কোন সাউন্ডটা দিয়ে আমরা ওদেরকে শেখাবো। লেটার এ অ্যাপেল, বি ব্যাট, সি ক্যাট বা ক্যারট, ডি ডল বা ডগ। আমি দুটো করে এখানে করেছি, আপনারাও বুঝে করবেন। ই এগ অর এলিফ্যান্ট, এফ ফিশ, জি গোট, এইচ হ্যাট, আই ইগলু, ইঙ্ক। এখানে আর একবার বলি, আমরা নর্মালি বাচ্চাকে যখনই আই শেখাই, আমরা কিন্তু ওদেরকে আইসক্রিম, ই ফর আইসক্রিম, এই কথাটা বলি। এখন আমি যদি ওকে আইসক্রিম বলি, তাহলে আই এর উচ্চারণটা আইসক্রিম এরকম হওয়ার কথা। কিন্তু আমরা ওদেরকে শেখাচ্ছি কোনটা? আই এর সাউন্ড কী হবে? ই। এবার এই যে ই ফর ইগলু, ইঙ্ক, তাহলে আইসক্রিমটা কি করে বোঝাবো? সম্ভব না। তাই আমরা কি করব, প্রথম যখন ওদেরকে
শেখাচ্ছি, কনসেপ্ট ক্লিয়ার হওয়ার জন্য আমরা কিছু কিছু ওয়ার্ড অ্যাভয়েড করব শেখাতে। তার মধ্যে একটা হচ্ছে আইসক্রিম। আইসক্রিমটা আমরা ইন্ট্রোডিউস করবই না ওদের প্রথম দিকটাতে, যতক্ষণ না অবধি আইয়ের একটা সাউন্ড ই, এইটা ওদের এই কনসেপ্টটা ওদের ক্লিয়ার হচ্ছে। ঠিক আছে, এইবার যে যে জ জাগ জ্যাম, কে খ ক কাইট কিং, এল ল লায়ন লিপস, এম ম ম ম্যাঙ্গো বা ম্যাঙ্গো, মিল্ক, এম ম বা এম ম মিল্ক, মাংকি। ঠিক আছে, এরকমভাবে যখনই বাচ্চাকে পড়াবেন তখনই আপনারা সাউন্ডটাকে বলতে থাকবেন। যেই মুহূর্তে সাউন্ডটা বলবেন দেখবেন একটা বড় সুবিধে হচ্ছে, বাচ্চারা যত অনেক রকম ওয়ার্ড শেখে, তো মানে আমাদের সাথে এমনি আমরা তো সবসময় ওদেরকে খাতা পেন বই নিয়ে পড়াই না, আমরা অনেক সময় থাকে এমনি কথা বলছি, ওরা একটা নতুন ওয়ার্ড শিখলো, ধরুন মিল্ক, যেটা আমি হয়তো ওকে শিখিয়েছি এম ইজ ফর ম্যাঙ্গো, তাহলে ওর ম্যাঙ্গোই জানার কথা, কিন্তু এই যে এম ম ম্যাঙ্গো, তাহলেই মিল্ক যেই বলছে তখনই আপনি সাউন্ডটা দিয়ে ওকে রিলেট করাতে পারেন। মা মিল্ক, মিল্ক কি হবে মা এম, বা এম মা মিল্ক, ওই রিলেট করবে। তো সেই জন্য আমরা এইভাবে পড়াবো। নেক্সট হচ্ছে এন, এন ন নেইল নেস্ট, ও এর উচ্চারণটা হবে ও অরেঞ্জ, ও অলিভ। ঠিক আছে, এখন ও ফর আউলও হয়, তাই তো? আউল যদি এখন আমরা শেখাতে যাই তাহলে আমি কি করে এই কনসেপ্টটা ক্লিয়ার করব? পারবো না, কারণ ওর মাথাটা এখন খুবই ছোট্ট, কদিন পরে ওকে শেখাবো। সেই জন্য আউলটা আমরা ওকে এখন শেখাবো না। ও অরেঞ্জ, ও অলিভ। হ্যাঁ, প পেন পান্ডা, কিউ এর উচ্চারণ কিরম হবে? খোয়া, কোয়া কুইন কোয়েল, আর র্যাবিট, এস স্পাইডার স্নেক, টি টাইগার টেন্ট, ইউ আমব্রেলা আপ, ভি van vegetables, W water, W এর উচ্চারণটা W water, white, X কস, এরকম টাইপের একটা উচ্চারণ। যেমন বক্স, আমাদের এক্স দিয়ে ওয়ার্ড কিন্তু খুব কম, তাই না? যখন আমরা ওদেরকে বলি এক্স ইজ ফর, কি বলি? এক্স রে, যেটা ওরা চেনেই না কেমন দেখতে হয়, যার কনসেপ্ট আমরা ক্লিয়ার করতে পারবো না। আচ্ছা, এক্স ফর আরেকটা হয় ক্রিসমাস ট্রি, সেখানেও একটা ট্রি, তার নাম কেন ক্রিসমাস ট্রি সেটা বোঝানো এই বয়সে মুশকিল, কিন্তু আমি বক্স ঘরে অনেক দেখি, অনেক দেখে বাচ্চা, দেখাতে পারি, ওকে কনসেপ্ট ক্লিয়ার করতে পারবো বক্সের। তাহলে ওইখানে গিয়ে যে বক্স কস এই যে উচ্চারণটা হচ্ছে, সেইটা কিন্তু আমি ওকে রিলেট করে দেব যে ওই যে এক্স আছে না মা, সেই এক্সটা হচ্ছে বক্স। ওকে, তো কস বক্স। নেক্সট আসছে ওয়াই এর উচ্চারণটা হবে ওয়াই ইয়ক, ওয়াই ইয়ক। নেক্সট জি বা জেড, জেব্রা, জু। তো এইভাবে হলো আমরা বাচ্চাদেরকে পড়াবো। এ টু জি বা এ টু জেড আমরা যেভাবে পড়াতে চাই বাচ্চাকে, যখনই পড়াবো এখন থেকে মনে রাখবো যে আর আমরা এ ইজ ফর অ্যাপল, বি ইজ ফর বল, এটা যদি বলেও থাকি ভুলের কিছু নেই, হয়ে গেছে, কিন্তু এটাকে আরও একটু অন্যভাবে যদি আমরা করাতে পারি, মানে এইরকম ফোনিক্স সাউন্ড দিয়ে, তাহলে কি হবে, বাচ্চার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে সাউন্ড সম্পর্কে। আর যেই মুহূর্তে ওর কনসেপ্ট মানে একদম ক্লিয়ার হয়ে যাবে, তখনই ও একটা একটা করে
জিনিস, যেমন আর একটা জিনিস দেখুন, অ্যাকচুয়ালি ফোনিক্স সাউন্ড নিয়ে বলতে গেলে অনেক কিছু আসে এটার মধ্যে। যেমন ধরুন আমাদের ঘরে আমরা অনেক কিছু দেখি, চেয়ার, এই যে চেয়ারটা তো সি দিয়ে, CH হবার পর বোঝাতে পারবো না, তো সেই জন্য আমি সি ইজ ফর চেয়ার যে সেটা আমি বলবোই না ওকে, ঠিক আছে। টেবল, তো আমি যদি একটা ওকে বলে দিচ্ছি টি টেন্ট, এবার ওকে বলতে বলছি ট ট কোনটা হয়, ঘরে কোনটা আছে বলো, তখন দেখবেন ও ঘুরে ঘুরে সব জিনিসগুলোর যে নাম, সেই নামটাকে এই লেটার যেটা আছে আমাদের, সেই লেটারের সাথে কিন্তু রিলেট করতে পারবে এবং খুব সহজ হয় বাচ্চাকে পড়ানো। আমি আমার ছেলেকে পড়াতে গিয়ে দেখেছি যে আগে যখন আমি পড়িয়েছি, আমিও হয়তো আমার বড় ছেলের ক্ষেত্রে ওরকম এইজ ফর অ্যাপেল এইসব করেই করিয়েছিলাম। ফোনিক্স অনেক পরে খুব বেশিভাবে এখন যতটা আর কি স্কুলগুলোতে জোর দেওয়া হয়, তখন কিন্তু অতটা জোর দিয়ে পড়ানো হতো না। তো সেই জন্য বাচ্চা শিখেও ছিল স্কুলে, আমাকে ঘরে শেখাতেও হয়নি ফোনিক্স, কিন্তু এখন কিন্তু আমাদেরকে শেখাতে হবে, কারণ স্কুলগুলোতে যদি আপনারা একটু খোঁজ নেন তাহলে আপনারা জানতে পারবেন যে যে কোনো নার্সারি স্কুলে যখন এই এখন প্রথমে আগে অ্যালফাবেট মানে সং যেটা আর কি ABCDEFG, এটা এই যে একটা সং সেটা করে শেখায়, পরবর্তীকালে ওদের অনেক সুন্দর সুন্দর গানের মধ্যে মানে এ দিয়ে এ ইজ ফর অ্যাপল যখন বলছে এ ইজ ফর অ্যাপল অ্যাপল, বি ইজ ফর বল বা বল, এইরকম টাইপের যে গানগুলো সেগুলো আপনারা ইউটিউব খুঁজলেই প্রচুর পেয়ে যাবেন। বাচ্চাকে শোনাতে থাকুন, ওরা শুনতে শুনতে একটা আইডিয়া করবে, তারপর আপনি আপনার যে শিক্ষাটা সেটা ছোট্ট ছোট্ট করে ওর মধ্যে দিতে থাকুন, দুটো রিলেট করবে, খুব তাড়াতাড়ি শিখবে। এই ছিল আজকে ফোনিক্স সাউন্ডের উপরে। যদি আপনারা আরও ডিটেল এটার উপর জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর বাচ্চাদের, নার্সারির বাচ্চাদের বিশেষ করে আর কি টাইপের বিষয় নিয়ে বললে আপনাদের সুবিধে হবে অবশ্যই আমাকে জানাবেন, কারণ সত্যি কথা বলতে কি আমি জানি না, আমি হয়তো নেক্সট ইয়ারও আমার ছেলেকে স্কুলে পাঠাবো না হয়তো, যদি এরকমই পরিস্থিতি চলতে থাকে। তো সেই জন্য আমার মানে সমস্ত কিছুই তৈরি করে নিচ্ছি যাতে হোম স্কুলিংয়ের মাধ্যমে আমরা বাচ্চাকে, মানে অ্যাকচুয়ালি স্কুলে যখন যায় বাচ্চা তখন ওর দুটো জিনিস হয় না, একটা হলো নতুন এনভায়রনমেন্টে যাচ্ছে, সবসময় যে বাবা মা বা পরিবারের সাথে থাকা, সেখান থেকে বেরিয়ে একটা আত্মনির্ভরশীলতা যাকে বলে, সবসময় মা বাবার ছত্রছায়া থাকা, সেইখান থেকে বেরোতে পারে স্কুলে গেলে, বন্ধু বান্ধব হয়, খেলতে পারে, অনেক ভালো ভালো দিক আছে স্কুলে যাওয়ার। ঠিক পাশাপাশি অনেকেই আছেন যারা হয়তো পছন্দ করেন না যে একেবারে এত ছোট অবস্থাতে বাচ্চাকে স্কুলে পাঠাতে, হয়তো যে কারণে আমাদের এখন 6 বছর বয়সে ক্লাস 1-এ ভর্তি হওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু প্রচুর স্কুল খুলেছে চারিদিকে আছে, প্রত্যেকটা পাড়াতেও স্কুল আছে, বড় বড় স্কুলগুলোতেও আছে যেখানে নার্সারি KG1 KG2 এমনি করে তবে গিয়ে বাচ্চা ক্লাস 1-এ ভর্তি হয়। তো আমরাও সেভাবেই হয়তো বাচ্চাকে পাঠাই, কিন্তু যদি এরকম সিচুয়েশান থাকে যে আমরা পাঠাতে পারছি না, তাহলে তো আমাদের বাড়িতেই পড়াতে হবে বাচ্চাকে, আর যখন বাড়িতে পড়াতে হবে তখন প্রপারলিই পড়াবো, হ্যাঁ, যেমন স্কুলে পড়ানো হয়। যদি সেইভাবে পড়াই তাহলে ওরা যখন স্কুলে যাবে তখন ওই এনভায়রনমেন্টটা একটু আলাদা হলেও জিনিসগুলো কিন্তু ওর কাছে খুব পরিচিত মনে হবে, তখন ওর কনফিডেন্স বাড়বে, ওর ভালো লাগবে স্কুলে যেতে। তো তাহলে এই অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন যে আর কোন বিষয়ের উপরে আপনারা ভিডিও দেখতে চান। আমি অবশ্যই আমার সাধ্যমতো চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন।